হ্যালো এভরিওয়ান, তরমুজ দিয়ে বানিয়ে ফেলতে পারেন এই রকম কালারফুল নরম তুলতুলে ইয়ামি ইয়ামি ডিজার্ট। এই ডিজার্টটা ছোট বড় সবাই খুব পছন্দ করে। দেখতে যেমন সুন্দর, খেতে অনেক মজা। এই ডিজার্টটা বানানোর জন্য তরমুজ ছোট ছোট পিস করে কেটে নিয়ে ব্লেন্ডার জারে দিয়ে মিহি করে ব্লেন্ড করে একটা পাত্রে ঢেলে নিয়ে এর সঙ্গে চিনি ও আগার আগার পাউডার দিয়ে বেশ কিছুক্ষণ জাল করতে করতে ঘন হয়ে আসলে বাটিতে ঢেলে ঠান্ডা করে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে এই রকম ছোট ছোট বাটিতে সাজিয়ে উপর দিয়ে কিছুটা বরফ দিয়ে পরিবেশন করতে হবে।